Hello everyone, I'm Syeda Shehrin Zaman. Welcome to my another vlog video. তো আজকে আমরা যাচ্ছি ঢাকা বোট ক্লাবে একটা পিকনিক প্রোগ্রামে। তাই আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। সো এই হলো আমার আজকের গেট আপ লুক। দেন আমরা গাড়িতে উঠে রওনা দেওয়া শুরু করি। তো আমার সাথে আম্মু আর ভাইও ছিল। আর আমরা সকাল সকাল রওনা দিয়েছিলাম। তো তখন মনে হয় সকাল 9:30 কি 9:30 কম বাজে। সকালবেলার এই মিষ্টি রোদটা এত ভাল লাগে আমার কাছে বলার মতন। এরপর আম্মুর সাথে গল্প করতে করতে কখন যে ঢাকা বোট ক্লাবের সামনে এসে পড়েছি খেয়ালই ছিল না। তারপর আমরা গাড়ি থেকে নেমে ভেতরে ঢোকার আগে একটু ছবি তুলছিলাম। তারপর আমরা ভিতরে ঢুকলাম, সবার সাথে একটু হাই হ্যালো করলাম। এরপর আমরা বাইরে কিছু ছবি তুললাম। আমাদের পিকনিকে সকালে গানের আয়োজন করা হয়েছিল। এরপর আমরা সকালে গান শুনতে শুনতে নাস্তা করে ফেললাম। তো আমাদের একটানা গান শুনতে শুনতে একঘেয়েমি লাগছিল, তাই আমি আম্মুকে বলছিলাম যে চল আমরা বাইরে কি একটু ছবি তুলি। তারপর বাইরে ছবি টুপি তোলার পর 12টা-1টার দিকে স্ন্যাক্সের আয়োজন করেছিল। দেন স্ন্যাক্স করলাম, গান টান শুনলাম একটু। দেন গান টান শোনার পর দুপুরে লাঞ্চ করে নিলাম। তারপর আর কি লাঞ্চ করতে করতে বিকাল হয়ে গেছে। তো আমাদের পিকনিকে বিকালবেলায় প্ল্যানিং ছিল যে সবাই মিলে নৌকা করে ঘুরতে বেরোবো। আমি আবার নৌকায় উঠতে খুব ভয় পাই, তাই আমি মিডলেই বসেছিলাম আর সবাইকে বলছিলাম যে আমার ফোন দিয়ে একটু ভিডিও করে দাও, কারণ আমি আসলে মিডলে বসে কোনো ভিডিওই করতে পারছিলাম না। এরপর বিকেলে এত সুন্দর রোদ ছিল যে তাই আমি একটু নিজের ছবি আর ভিডিও করলাম। তারপর নৌকা থেকে নেমে টুকটাক ভিডিও করলাম, নিজের একটু ছবি তুললাম, ফ্যামিলির সাথে ছবি তুললাম। এই তো সন্ধ্যাও হয়ে গেছে, আমরাও পিকনিকের লাস্ট মোমেন্টে চলে এসেছি। দেন আমরা ঢাকা বোট ক্লাবের আউটডোরে বসে আমরা সবাই মিলে গল্প করছিলাম। তারপর সন্ধ্যার দিকে একটু মজা করার জন্য একটা ফান টাইপের লটারির আয়োজন করা হয়েছিল, যেখানে আমিও লটারি টিকিট কিনেছিলাম। বাট আনফরচুনেটলি মাই ব্যাড লাক, আমি কিছুই পাই নাই। সো এই ছিল আমার সারাদিনের ঢাকা বোট ক্লাবের পিকনিক ব্লগ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ফেসবুক পেজে লাইক ও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।